কালকে বিকেল ওই 5টা নাগাদ আমি এমনি বসে বসে ফোন ঘাঁটছিলাম একটু। এবার তখনই একটা ধড়াম করে একটা আওয়াজ হলো বিশাল জোরে। এবার তাই বলে ধড়াম করে আওয়াজ মানে এই ভাবো না যে পাশের বাড়িতে কোথাও বোম চোম পড়ছে, না, এমনিতেই ফোনে আর কি আওয়াজ হয়েছে। একটা নর্মাল যেরকম মেসেজ ঢোকার যে আওয়াজ তার থেকে একটু জোরে আওয়াজ হলো। এবার আমি বললাম কী হলো, এত জোরে ফোনে তো আওয়াজ হয় না, দেখি তো। তারপরে দেখি একটা মেসেজ ঢুকছে, ওখানে দেখি লেখা রয়েছে এরকম করে বড় বড় করে, এমার্জেন্সি অ্যালার্ট। এইবার ইমার্জেন্সি অ্যালার্ট মানেটা কি? মানে আমার ফোন, তখন ভাবছি যে আমার ফোন কি হ্যাকচ্যাক হয়ে গেল নাকি, কেউ কি হ্যাক করলো নাকি আমার ফোন। এইবার তখন এই মেসেজটার ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি তখন ওইখানের মেসেজটা পড়লাম, পড়ে তারপরে বুঝলাম যে ও আচ্ছা এটা হ্যাক হয়নি, এটা সরকারের তরফ থেকে পাঠানো হয়েছে। এইবার সরকারের তরফ থেকে এই ইমার্জেন্সি অ্যালার্টটা পাঠানো হয়েছে কেন, এবার এই নিয়ে আজকের এই ভিডিওটা তোমাদেরকে একদম পুরো ক্লিয়ার করে দেব। আর একটা কথা, যাদের অনেকের ফোনে এরকম ঢুকেছে, আবার অনেকের ফোনেও এই ইমার্জেন্সি অ্যালার্টের এই মেসেজটা ঢোকেনি। আর যাদের ফোনে ঢুকেছে তাদের কোনো ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ এটা সরকারের তরফ থেকে একটা টেস্ট করা হচ্ছে। কী টেস্ট করা হচ্ছে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো ভিডিও সবাই, সেই জন্য সবাই সম্পূর্ণ দেখবে। চলো দেরি না করে শুরু করছি আজকের এই ছোট্ট ভিডিওটি। দেখো এখানে হেডলাইন দেখছো, এমার্জেন্সি অ্যালার্ট অন ইয়োর ফোন। অনেকে বলছে, রিয়াক্ট করছে, মনে হয় আমার ফোনে মনে হয় ভাইরাস ঢুকে গেছে, আমার সিস্টেম মনে হয় হ্যাং হয়ে গেছে। এবার সিস্টেমের অবস্থা মানে টাইট হয়ে গেছে, সেই জন্যে এই অ্যালার্ট এরকম ঢুকছে। এবার তারপরে ওই মেসেজে এরকম দেখো লেখা আছে, এর মধ্যে সব ক্লিয়ার করে দেওয়া আছে। এখানে দেখো লেখা আছে, দিস ইজ এ সিম্পল টেস্টিং মেসেজ। এটা জাস্ট একটা সিম্পল নর্মাল টেস্টিং একটা মেসেজ সেন্ড থ্রু সেল ব্রডকাস্টিং সিস্টেম বাই ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের দ্বারা সেল ব্রডকাস্টিং সিস্টেমের থ্রুতে এই মেসেজটা একটা টেস্টিং মেসেজ পাঠানো হয়েছে সবার ফোনে। কিছু কিছু ব্যক্তির ফোনে হয়তো যায়নি, চেষ্টা করা হয়েছে ম্যাক্সিমাম ব্যক্তির ফোনে এই যে মেসেজটা পাঠানো যাতে যায় সেইটা টেস্ট করার জন্য। আর এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে পাঠানো হয়েছে। এই মেসেজটাকে তোমরা ইগনোর করতে পারো, ঠিক আছে, কোনো চাপ নেওয়ার কোনো দরকার নেই। একদম বলছে যে কোনো অসুবিধা নেই, একদম কারোর কোনো অসুবিধা হয় নাই, সবার ফোন একদম পুরো ফ্রিলি চলবে। আর দেখো এখানে আরেকটা লেখা আছে, দিস মেসেজ হ্যাজ বিন সেন্ট টু টেস্ট প্যান ইন্ডিয়া এমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম বিং ইমপ্লিমেন্টেড বাই ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি। মানে দেখো এই যে আরেকটা দিই, ইটস এইম টু এনহ্যান্স পাবলিক সেফটি অ্যান্ড প্রোভাইড টাইমলি অ্যালার্ট ডিউরিং এমার্জেন্সিস। ঠিক আছে, এই মেসেজে এটাই বলা আছে যে এই যে মেসেজটা তোমাদেরকে পাঠানো হলো, এই মেসেজের পাঠানোর মাধ্যমে আমরা টেস্ট করছি যে ধরো কোনো দেশের মধ্যে কোনো একটা ইমার্জেন্সি সিচুয়েশান চলে আসলো, ধরো কোভিড প্যান্ডেমিক সে যেরকম এমার্জেন্সি একটা সিচুয়েশান, সেই খবরটা যাতে পুরো প্রত্যেক ব্যক্তি যাতে ফোনে চলে যায়, পুরো অ্যাকুরেট খবর যাতে চলে যায়, সেই নিয়েই আজকের এই মেসেজটা টেস্ট করা হচ্ছে যে হ্যাঁ প্রত্যেক ব্যক্তির ফোনে যা আমরা পাঠাতে পারছি কি পারছি না, কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছে কি হচ্ছে না, প্রত্যেক ব্যক্তির ফোনে কি আমরা সম্ভব এরকম পাঠাতে পারছি। এবার সেই নিয়ে আর কি টেস্টে ধরো কোনো কোথাও এই যেমন পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে মানে যেমন আমফান এই সমস্ত ঝড় আসে না, এবার যখন এমার্জেন্সি সিচুয়েশান ক্রিয়েট হয়, তো তখন যাতে সরকার এই এমার্জেন্সি সিচুয়েশান ক্রিয়েট হলে তখন যাতে সরকার, অনেক সময় তো ইন্টারনেট থাকে না, উইদাউট ইন্টারনেট ছাড়া সরকার কি করে এই মেসেজের মাধ্যমে আমাদের খবর দিতে পারে, আমাদের পুরোপুরি খবর ছবি যেমন ভিডিওর মাধ্যমে দেখাতে পারবে কি পারবে না, সেই নিয়ে টেস্ট করা হচ্ছে। এই নিয়ে আমি আগে একটা ভিডিও বানিয়ে দিয়েছি যে সরকারের তরফ থেকে এই টেকনোলজি আনা হচ্ছে, যে সরকার চাইছে যে উইদাউট ইন্টারনেট ছাড়া আমরা ফোনেই টিভি দেখতে পারবো। যেরকম টিভিতে যেমন যখন আমরা টিভি দেখি তখন ডিশ মিশ লাগানো থাকে, এমনি ইন্টারনেট কিন্তু তখন আমাদের লাগে না,
ঠিক আছে, উইদাউট ইন্টারনেট ছাড়া আমরা কিন্তু টিভি দেখতে পারি। এবার সেরকমই সিস্টেম ফোনে আনা হবে, যেটা কিনা সরকার ধরো কোনো একটা এমার্জেন্সি খবর সাধারণ মানুষের কাছে পৌঁছতে চায়, তখন তো ধরো তখন প্রচুর পরিমাণে কারেন্ট নেই, এদিকে ইন্টারনেট নেই, ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয়েছে, কিন্তু সেই খবরটা ইন্টারনেট বন্ধ থাকার পরেও খবরটা কী করে তোমাদের কাছে পাঠাতে পারবো সেই ব্যবস্থা। ইন্টারনেট বন্ধ, কিন্তু সঠিক সরকারের সঠিক গাইডলাইন সহ সঠিক ইনফরমেশান যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারে সরকার, সেই জন্যে সরকার চেষ্টা করছে উইদাউট ইন্টারনেট ছাড়া আমরা আমাদের ফোনেই ভিডিও দেখতে পারবো। যেরকম টিভি দেখি সেরকমই টিভিটাই ফোনে চলে আসবে। ধরো তুমি রেলে কোথাও যাচ্ছ ট্রেনে করে, এবার ট্রেনে তো মাঝে মধ্যে ইন্টারনেট থাকে না, পাওয়া যায় না আর কি, তখন ধরো তুমি কোনো খবর দেখবে, তাহলে সরকার এটাই চাচ্ছে যে তুমি তখন খবর যদি দেখতে চাও, তখন সরকারের যে একটা অ্যাপ বা কোনো কিছু এরকম ডিজাইন করা হবে যার মধ্যে তুমি ফ্রিলি ইন্টারনেট ছাড়া টিভি দেখতে পারবে। ঠিক আছে, খবর দেখতে পারবে। সরকারের ধরো কোনো এমার্জেন্সি সিচুয়েশান মানে দরকার, যে হ্যাঁ এমার্জেন্সির সময় এই খবরটা সাধারণ মানুষদেরকে দেখানো উচিত, তখন ইন্টারনেট ছাড়া সরকার যাতে ফোনেই দেখাতে পারে সবাইকে। এই টেকনোলজিটা টেস্ট করা হচ্ছে, সেই জন্য সবাইকে এরকম SMS-এর মাধ্যমে টেস্ট করছে, যে আমরা এই মেসেজের মাধ্যমে তাদেরকে অ্যালার্ট করতে পারি নাকি, এরকম আস্তে আস্তে টেস্ট করা হচ্ছে। আর এটা মেনলি টেলিকমিউনিকেশনটাই তারাই করবে, বিশেষ করে গভর্নমেন্টের সাথে পারমিশন নিয়ে তাদের সাথে অ্যাটাচ হয়, কারণ গভর্নমেন্ট পারমিশন না দিলে তো এটা হবে না। সেই নিয়ে এই মেসেজটা সবার কাছে সার্কুলেট করা হয়েছে, এই নিয়ে কোনো প্যানিক করার কোনো দরকার নেই। আর এই টেকনোলজিটা এরকম না যে শুধু ইন্ডিয়াতেই হচ্ছে, এরকম কিন্তু অনেক দেশেই এরকম এমার্জেন্সি অ্যালার্টের এরকম মেসেজ পাঠানো হচ্ছে, যাতে কিনা সাধারণ মানুষদেরকে মানে সচেতন করানো যায়। যদি কোনো ডিজাস্টার আসে, ধরো কোনো সুনামি হলো বা কোনো ভূমিকম্প আসে, সেই নিয়ে যদি কোনো আশঙ্কা বিজ্ঞানীদের তরফ থেকে জানানো হয় যে হ্যাঁ সুনামি হওয়ার সম্ভাবনা আছে, তাহলে তোমরা এই পদক্ষেপ তোমরা নিতে পারো, এখানে তোমরা যেতে পারো, তোমরা এখানে এই হেল্পলাইনে কল করতে পারো তোমাদের সাহায্যের দরকার হলে, সেইগুলো যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারে সরকার, সেই নিয়েই এই টেস্টটা। ঘাবড়ানোর কোনো দরকার নাই। আরেকটা প্রথম কথা যেটা বললাম, যে এই টেস্টের মাধ্যমে এরকম ব্যাপার না যে ধরো সাকসেসফুল হয়ে গেল যদি উইদাউট ইন্টারনেট ছাড়া আমরা যদি ভিডিও দেখতে পারি, তার মানে এই না যে প্রথমেই আমরা টিভিতে যেরকম সিনেমা দেখতে পারি এখানে তোমাদের সরকার সিনেমা দেখাবে না। আস্তে আস্তে যদি এটা সফল করতে পারি আমরা, সরকার যদি করতে পারে, আমাদের যে সময় যারা কাজ করছে এর উপরে তারা যদি সফল করতে পারে, তাহলে তারা আগে আস্তে আস্তে ছোটো ভিডিও দেখা হবে, ধরো কোনো খবরের চ্যানেল দেখতে পারবা, তারপরে আস্তে আস্তে সেটা যদি ঠিকঠাক চলে তাহলে সেটা তারপরে আমরা পরবর্তীতে গিয়ে সেখানে আমরা সিনেমাও দেখতে পারবো, যেরকম টিভিতে উইদাউট মানে যেরকম ইন্টারনেট লাগে না, ডিশের মাধ্যমে আমরা সিনেমা দেখতে পারি, সেরকমই আমরাও সিনেমা দেখতে পারবো। ঠিক আছে, মানে ইন্টারনেট লাগবে না, এরকম এই ব্যবস্থা আর কি সরকারের তরফ থেকে আনা হচ্ছে। এই জন্যে তারা টেস্ট করছে, এরকম টেস্ট কিন্তু যেরকম না যে প্রথমবার হলো, এর আগেও কিন্তু জুলাইয়ের সম্ভবত 20 ওই টাইমটায় এই বছরই এরকম এমার্জেন্সি অ্যালার্ট কিন্তু সবার ফোনেই পাঠানোর চেষ্টা করা হয়েছে। সবার ফোনে কারোর ফোনে গেছে, কারোর ফোনে যায়নি। ঠিক আছে, ঘাবড়ানোর কোনো দরকার নেই। এটা হলো গিয়ে আমাদের জন্যই এই সিস্টেমটা আস্তে আস্তে তৈরি করা হচ্ছে, এই মেসেজ আমাদের জন্যই পাঠানো হচ্ছে। ঠিক আছে, দেখো এখানে এ নাম্বার অফ টেলিকম সার্ভিস প্রোভাইডস হ্যাভ বিন সেন্ডিং অ্যালার্ট টু ইন্ডিয়ান সিটিজেন্স অ্যাজ পার ডাইরেক্টিভ অফ ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন টু টেস্ট দ্য এফেক্টিভনেস অফ সেল ব্রডকাস্টিং বেসড এমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম। ঠিক আছে, পুরো ক্লিয়ার হয়ে গেল, ঘাবড়ানোর কোনো দরকার নাই, কারোর কোনো ফোন হ্যাং হয়নি। আজকের জন্য ভিডিওটি এটুকুই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার ভালো রাখবে।